There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. We talk on the phone every night. Love to hear your voice. Not sleeping well, and I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. Even if you're gone, I won't forget you. You're all I know, what I need, and that ain't changing. Even if you're gone, I will remember. You're all I know, what I need, and that ain't changing. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do.
I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. If I could lay down beside you, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would. আরেকটা লাগবে। আরেকটা আর লাগবে না ভাই? আরে একটা আল্লাহ আল্লাহ কত হয়েছে? 20 ঠিক আছে। কোন চাল লাগবে না? মানুষ একটু ভিডিও নে। অসুবিধা নেই, হসাটি লাইন ধরো। গাও ও দুজন তুমি আমরা এখন এই ইউনিয়নটার নাম কি আপনাদের? কাজলশাহী ইউনিয়ন না? এই স্কুলটার নাম কি? জামালপুর 24 নম্বর জামালপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। এই যে আমরা এখন যে আশ্রয় কেন্দ্রটা আছে এটাতে পরে আমরা 2.5 ঘন্টার মতো নৌকা নিয়ে আসলাম সড়কের বাজার থেকে। তো এখানে মানুষের যে মানবতার জীবনযাপন করছে, কারেন্টও ছিল না, ও আজকে এই মুহূর্তে আসছে। এই কারেন্ট আজকে আসছে। তো এখানে দেখেন যে স্কুলের বেঞ্চগুলোকে কিভাবে মানুষের বসবাস উপযোগী করে করা হয়েছে। আর এই যে মানুষের, আপনার নাম কি ভাইয়া? আমার নাম MD Mr, আমি এই স্কুলের দপ্তরে। এই স্কুলের দপ্তরে আপনাদের এই এলাকায় মনে হয় হিন্দু পরিবার বেশি? হিন্দু পরিবার বেশি না? জি, সব হিন্দু পরিবার। 400 পরিবার হিন্দু। 400 পরিবার। এমনি আপনাদের খাবার দাবার তো পাইছেন নাকি ইয়ার সময়? নাই তার কিছু না।
ত্রাণ ওইভাবে পান নাই? না এগুলো তো ফেরত দিচ্ছে না এখনো। আর মানুষজন কই এখানে? তো লোকজন কম আছে। মানুষজন হ্যাঁ ওই তো সব বাইরে। বাড়ি দিয়ে কিছু পানি একটু কমছে। এদের বাসা তো আপনাদের আশেপাশে যারা আছে সবাই। ঠিক আছে। এই যে স্কুলের বেঞ্চগুলা, স্কুলটা অত বেশি বড় না, ছোট, তার মধ্যে যতটুকু হয়েছে মানুষ আছে। ও এই বিল্ডিংও মানুষ ছিল। যে মানুষ এখানে ফ্লোর বেডিং করে, দেখেন কি অবস্থা। জিনিসপত্র নিয়ে কেউ তো কোনো কিছু নিয়ে আসতে পারে না, জামা কাপড়ও নিয়ে আসা সম্ভব হয় না, সব পানিতে। কম হইলেও আধা ঘন্টা রাখবা, আধা ঘন্টা রাখা বাদে আপনার অগো চাকিয়া এটা বালা পানির মাঝে চাকিয়া তো আপনারা খাইতে পারবা, বুঝছেন? কিন্তু মনে হয় যে 10 লিটার কমও দিন না, যেন কমা দিলে আবার সে কম দিলে পিউরিফায়ার বদলে 20 হয়ে যাবে। নরকা তখন গড় একটা ইয়ে তো ওগুলো একটু বুঝিয়ে আপনারা ইয়ে করবেন। 20টা আছে, বুঝছেন? সবে 10 লিটার করে ইয়ে তবে 10 লিটারের মাঝে একটা ডালি আপনারা ইয়ে খাইতে পারবা। ওকে, এগুলো আছে লিগে নাপা তো ওষুধ এগুলো আছে কয় পাতা করে ইনো? এখানে নাপা আছে গেরি 2 পাতা। আর ইনো আছে লিগে আপনার সেভলন আর ওই যে ইওর ড্রেসিং গজ আছে। ড্রেসিং গজ তো আর বুঝরা যদি ফাইন তো কোনো ইয়ে থাকলে আর অন্য সেভলন আছে না সেভলন। भैया नीचे हाथ दिए।
अब्दुल कादिर मोबाइल देख क्या ले दे दी हमारी जाऊंगा नहीं অনেক পানি भैया